নমস্কার বন্ধুরা, মিষ্টি পাখিদের দুনিয়ায় সবাইকে স্বাগত। সামার সিজন চলে এসেছে। আশা করছি আমার সমস্ত বার্ডস লাভার বন্ধুরা ও তাদের প্রিয় পাখিগুলি ভালো আছে। সো ফ্রেন্ডস, গরমের সময় চলে এসেছে, আর এই গরমের সময় আসা মানে পাখিদের আনন্দের সময়। এই সময় পাখিরা অনেক অ্যাক্টিভ হয়ে যায়, বাট যখন অতিরিক্ত গরম পড়ে যায় তখনই পাখিদের অসুবিধা হয়। এই সময় অনেক পাখি অসুস্থ হয়, আবার মারাও যেতে পারে। তো বন্ধুরা, গরমের সময় পাখিদের একটু বেশি ফলো করতে হবে। আপনি যদি এই ইম্পর্টেন্ট জিনিসগুলি জেনে থাকেন, তাহলে এই গরমে আপনার পাখিগুলি হেলদি থাকবে, আর এই গরমে ভালো ব্রিডও করবে। আজকের ভিডিওটি এই বিষয়ের উপরেই থাকবে। আপনি আপনার পাখিকে কীভাবে দেখাশোনা করবেন, কীভাবে যত্ন নেবেন, আর কীভাবে তাদের ট্রিটমেন্ট করবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না। আর আমার নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখবেন। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, আমি অ্যান্সার দেব। তো বন্ধুরা, চলে আসি মূল টপিকে। বন্ধুরা, এই গরমে সময় পাখিদের জন্য অত্যন্ত আনন্দের সময়, আর এই সময় পাখিরা অনেক অ্যাক্টিভ হয়ে যায় আর খুব ভালোভাবে ব্রিডও করে। বাজরিগর, ফিঞ্চ এই টাইপের পাখিগুলি সারা বছরই ব্রিড করে, কিন্তু গরমের সময় বেশি ব্রিডস করে, তাই এই সময় এদের বেশি খেয়াল রাখতে হয়। অ্যাভারেজ আপনারা জানেন, বাজরিগর পাখির বডি অ্যাভারেজ টেম্পারেচার 25 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড অবধি থাকে। এই টেম্পারেচার যদি আমাদের পরিবেশের সাথে ম্যাচ খেয়ে যায় তাহলে তো পাখিদের জন্য খুবই ভালো, কিন্তু যখন টেম্পারেচার 40 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 50 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যায় তখন পাখিদের সমস্যা হয়ে যায়, আর হিট স্ট্রোক ও সানস্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। যখন লু পড়ে তখনও পাখিদের ক্ষতি হয়, অনেক পাখি মারাও যায়। তাই বন্ধুরা, কিছু জিনিস আমাদের জেনে রাখা প্রয়োজন, আর এই জিনিসগুলি খেয়াল রাখা দরকার। প্রথমত যেটা দেখতে হবে সেটা হলো এদের সিড আর বার্ডসদের খাওয়ার ওপর নজর দিতে হবে। বন্ধুরা, যখন শীতের সময় চলছিল তখন বার্ডসদের সিডে বেশি করে ব্ল্যাক সিড আর সানফ্লাওয়ার সিড মিশিয়ে প্রোভাইড করেছিলাম। এই সিডগুলি অয়েলি সিড, এইগুলি অয়েলি সিড, তাই পাখিদের শরীরে চর্বি জমে যায়। শীতের সময় এই সিডগুলি দিলে পাখিদের শরীর গরম থাকে। এখন গরম সময়, তাই এই সময় এই সিড দেবেন না, এতে পাখিদের শরীর আরও গরম হয়ে যাবে, এমনকি এরা হিটস্ট্রোকে মারাও যেতে পারে। তো ফ্রেন্ডস, কিছু জিনিস আমাদের এই গরমের সময় জেনে রাখা দরকার এবং আমাদের পাখিদের একটু বেশিভাবে খেয়াল রাখা দরকার। তো বন্ধুরা, প্রথমে যেটা বলবো সেটা হলো বার্ডসদের সিড মিক্স বা খাবারের বিষয় নিয়ে। দ্বিতীয়ত, পাখিদের জলের পাত্রটি প্রত্যেক দিনই পরিষ্কার করে রাখা দরকার, আর খাবার পাত্রটাও কিন্তু নিয়মিত ধুয়ে রাখতে হবে। তো বন্ধুরা, যখনই আপনারা পাখিদেরকে খাবার দেবেন দুটো করে পাত্র ইউজ করবেন। একটা পাত্র যদি আজকে খাবার দেন, পরের দিনকে অন্য আরেকটি পাত্রে খাবার দেবেন এবং আগের দিনের পাত্রটি ভালো করে পরিষ্কার করে রাখবেন। প্রত্যেক দিন যদি আপনারা ভালো করে পাত্রগুলি পরিষ্কার করেন তাহলে পাখিদেরকে ব্যাকটেরিয়া আক্রান্ত করে না এবং পাখিদের ডিহাইড্রেশন বা লুজ মোশন হয় না। পাখিদের লুজ মোশন ও গ্রিন পটি নিয়ে আমি আমার চ্যানেলে একটি ভিডিও করে রেখেছি। যদি এখনও আপনারা না দেখে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিতে গিয়ে আমার ভিডিওটি দেখে নিন। অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে ভিডিওটির মধ্যে। গরমের সময় এই ব্যাকটেরিয়া খুব তাড়াতাড়ি পাখিদেরকে অ্যাটাক করে বা ছড়িয়ে পড়ে, আর এই ব্যাকটেরিয়া ছড়িয়ে যখন পড়ে তখন পাখিদের ডিহাইড্রেশন বা লুজ মোশন হয়। আর আপনারা কী করে বুঝবেন পাখিদের লুজ মোশন হয়েছে? আপনার কলোনি বা কেসে গিয়ে দেখবেন ইয়েলো পটি বা গ্রিন পটি রয়েছে, আর এই ইয়েলো পটি আর গ্রিন পটি যখনই দেখবেন তখনই বুঝবেন আপনার পাখিদের লুজ মোশন বা ডিহাইড্রেশন হয়েছে।
আর আপনার পাখিরা যদি তাদের ফেদার ফুলিয়ে নাও বসে থাকে তাহলেও বুঝবেন যে তাদের কোনো না কোনো সমস্যা হয়েছে। তাই প্রত্যেক দিন আপনারা আপনাদের কলোনিটা পরিষ্কার করে রাখবেন এবং পাখিদের উপর একটু বেশি করে নজর রাখবেন। আর এই লুজ মোশনের জন্য কি কি মেডিসিন ইউজ করতে হয় আমি আমার আগের ভিডিওতে সমস্ত রকম তথ্য দিয়েছি। যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই আমার লুজ মোশন যে হয়েছিল পাখিদের সেই ভিডিওটি একবার দেখে আসুন, অনেক রকম তথ্য আপনারা জানতে পারবেন। এছাড়াও আমি আমার ডিসপ্লেতে এখন যেসব ওষুধের নামগুলো দিচ্ছি বা ওষুধের ছবিগুলো দিচ্ছি সেইগুলো আপনারা আপনাদের পাখিদেরকে প্রোভাইড করতে পারেন। তো বন্ধুরা, আমরা যেমন গরমের সময় দই, লস্যি, লেবু জল, ডাবের জল অনেক কিছু খাই নিজেদের শরীর ঠান্ডা রাখার জন্য, তেমনই পাখিদের এতগুলো জিনিস দেবো না, কিন্তু লেবু জল আর ডাবের জল দিতে পারি, সঙ্গে আমরা ওআরএস দেবো নিয়মিত। এই জিনিসটা দিলে মানে পাখিদের শরীরটা ঠান্ডা থাকবে। এবং এছাড়াও আপনারা অ্যালোভেরার জল করে দিতে পারেন, পুদিনা পাতার শরবত করে দিতে পারেন। হ্যাঁ, আমি আমার আগের একটা ভিডিওতে অ্যালোভেরা নিয়েও ভিডিও করেছি এবং পুদিনা পাতা নিয়েও আমি ভিডিও করেছি। আপনারা যদি মনে করেন যে অ্যালোভেরা জুস করে খাওয়াবেন পাখিদেরকে বা পুদিনা পাতা শরবত করে খাওয়াবেন, তাহলে আপনারা আমার ভিডিওটি দেখে সেইভাবেই আপনারা আপনাদের পাখিদেরকে শরবত করে প্রোভাইড করতে পারেন। এতে আপনার পাখিদের শরীরটি অনেকটাই ঠান্ডা থাকবে গরমের সময়। আর আমার এই ভিডিওগুলোর লিংক আমার ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। যদি আপনাদের মনে হয় এই ভিডিওগুলি দেখে আপনারা সেই রকমভাবেই আপনার পাখিদেরকে প্রোভাইড করবেন, তাহলে অবশ্যই একবার লিঙ্কটি ক্লিক করে আমার চ্যানেলটিতে গিয়ে ভিডিওগুলি দেখে নিতে পারেন। আর বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার প্রথমে ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, আপনারা যখন দেখবেন পাখিরা হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে এবং তাদের পালকগুলো ছড়িয়ে রেখেছে, তখনই আপনারা বুঝবেন যে পাখিদের অতিরিক্ত পরিমাণে গরম লাগছে বা ডিহাইড্রেশন হচ্ছে। সেই সময় আপনারা এই জলগুলো ইউজ করতে পারেন। বন্ধুরা, আপনারা তো জানেন বাজবিওয়ার পাখি এবং ফিঞ্চ এরা সারা বছরই ডিম বাচ্চা পালন করে। আমাদের খেয়াল রাখতে হবে যেন এই গরমের সময় ওরা ব্রিডিং না করতে পারে। তার কারণ গরমের সময় যদি এদের বডি টেম্পারেচার হাই হয়ে যায়, এরা হিটস্ট্রোক বা সানস্ট্রোকে মারা যেতে পারে, এমনকি ডিম বাচ্চা সমেতই হয়তো ভেতরেই মারা গেল। তাই আমাদের খেয়াল রাখতে হবে যেন এই গরমের সময় ওরা ডিম বাচ্চা করতে না পারে। তাই সবার প্রথমে যেটা করতে হবে সেটা হলো প্রথমত আপনাদের কেস বা কলোনিতে গিয়ে আপনাদের পাখিদের যেসব হাঁড়ি বা বক্সগুলো আছে সেগুলোকে আগে খুলে দিতে হবে। আমার এখনও খোলা হয়নি, তবে আমিও 2-1 দিনের মধ্যে খুলে ফেলবো। আর যেহেতু এখনও গরমটা সেরকম পড়েনি তাই এখনও পর্যন্ত রয়েছে, তবে আজকালের মধ্যে আমিও হাঁড়িগুলো খুলে ফেলবো। আর এই গরমের সময় আপনারা যদি আপনাদের পাখিদেরকে ব্রিড করান তাহলে হয়তো আপনাদের পাখিদের অনেকটা ক্যালোরি নষ্ট হয়ে যায়, আর সেই সময় হয়তো ডিম দিয়ে হাড়ির মধ্যে পাখিগুলি মারা যায়। তাই এই সময় বন্ধুরা পাখিদের কোনোভাবেই ব্রিডে বসানো যাবে না। আর আপনাদের সমস্ত খাঁচার হাঁড়ি বা বক্স খুলে রাখতে হবে। বন্ধুরা, গরমের সময় যেমন আমাদের গরম লাগে, পাখিদেরও কিন্তু প্রচণ্ড গরম লাগে। আমরা তো নিজেদের মতন নিজেরা ভালোভাবে গায়ে জল ঢেলে আরাম করে স্নান করি, কিন্তু পাখিদের ক্ষেত্রে আমরা যতক্ষণ না জল দেবো ওরা স্নান করতে পারবে না। তাই সবার প্রথমে কী করতে হবে, একটি বড় পাত্রে আপনার কেস বা কলোনিতে জল দিতে হবে। আর সেই জলের মধ্যে দেখবেন ওরা নিজেরাই এসে কি সুন্দরভাবে স্নান করছে আর কত আনন্দ করে স্নান করছে। আর কিছু কিছু পাখি আছে যারা নিজেই আসতে চায় না, স্নান করতেই চায় না, তখন আমাদের একটি জলের পাত্র নিতে হবে বা একটি স্প্রে বোতল নিতে হবে, নিয়ে প্রত্যেকটা পাখিকে স্প্রে করতে হবে। আর এই স্প্রে করার ফলে পাখিদের ফেদারগুলো ভিজে যাবে এবং পাখিদের বডিটা কিছুটা ঠান্ডা হবে, আর পাখিদের গরমের হাত থেকেও রক্ষা পাবে পাখিরা। তো বন্ধুরা, আমরা যেমন প্রত্যেক দিন স্নান করি, তেমন পাখিদেরও কিন্তু এই গরমে প্রত্যেক দিনই জলের স্প্রে করতে হবে আর একটি বড় পাত্রতে জল দিয়ে দিতে হবে, যাতে যখনই ওদের ইচ্ছে হবে ওরা নিজেদের মতন করে স্নান করে নেবে। এই যে দেখুন আমার পাখিগুলো কি সুন্দরভাবে স্নান করছে। আর বন্ধুরা, যখন আপনারা পাখিদেরকে স্নানের জন্য একটি বড় পাত্রে জল দেবেন বা স্প্রেতে জল দেবেন, তখন তার মধ্যে কয়েকটা নিম পাতা দিয়ে দেবেন। নিম পাতা যেহেতু একটি অ্যান্টিবায়োটিক,
সেহেতু পাখিদের যদি কোনো রকম শরীরে ব্যাকটেরিয়া থাকে, নিম পাতা সেটাকে মেরে ফেলবে। তো তার জন্য কয়েকটি নিম পাতা দিয়ে দেবেন। আর আপনারা দেখবেন পাখিদের যখন স্নান করা হয়ে গেছে তখন সেই স্নানের জলটা বাইরে বার করে দেবেন। তার কারণ স্নানের জলটা তখন অনেকটাই নোংরা হয়ে যায়, আর সেই জলটা যদি পাখিরা পান করে বা পাখিরা যদি সেই জলটা খায় তাহলে পাখিরা কিন্তু অসুস্থ হয়ে যাবে। তার কারণ জলটা কিন্তু নোংরা হয়ে গেছে, সেটা তাদের স্নানের জল। তাই যখনই তারা স্নান করবে, স্নানের পর আপনারা সেই জলটাকে বাইরে বার করে দেবেন এবং তাদের যেটা খাওয়ার জল সেই জলটা তাদের খাঁচায় দিয়ে দেবেন। তো বন্ধুরা, আরও একটা জিনিস আপনারা দিতে পারেন পাখিদের শরীর ঠান্ডা রাখার জন্য, সেটা হচ্ছে অ্যালোভেরার জেল। অ্যালোভেরা অনেকটাই পাখিদের শরীর ঠান্ডা রাখে। আর আপনারা যদি ডাইরেক্ট অ্যালোভেরা জেল দেন সেটাও দিতে পারেন, কিন্তু আমি বলবো আপনারা যদি অ্যালোভেরা জেল জুস বানিয়ে দেন পাখিদেরকে তাহলে বেশি ভালো হয়। প্রথমে অ্যালোভেরা জেলটাকে নেবেন এবং মিক্সার গ্রাইন্ডারে ভালো করে মিক্স করবেন, করে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে আপনারা অ্যালোভেরা জেলটা শরবত বানিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। এই অ্যালোভেরা জেলের শরবত যদি পাখিরা গরমের সময় পান করে বা খায় তাহলে পাখিদের শরীর কিন্তু অনেকটাই ঠান্ডা থাকে। আর অ্যালোভেরা কিন্তু অনেকটাই ঠান্ডা একটি প্ল্যান্ট। আবার আপনারা যদি মনে করেন মিক্সিতে না করে এমনি আপনারা যেগুলো কেটে গ্লাসের মধ্যে ডিস্টিল ওয়াটার দিয়ে সেটাও দিতে পারেন। আমি আমার পাখিদেরকে কীভাবে অ্যালোভেরা শরবত করে দিয়েছি সেটা আমার আগের ভিডিওতে আছে, আর সেই ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। যদি আপনারা দেখতে চান আমার ভিডিওটি তাহলে ওই লিঙ্কে গিয়ে ক্লিক করে আপনারা ভিডিওটি দেখতে পারেন। আর এই সময় আপনারা কিছু শাকসবজিও পাখিদেরকে প্রোভাইড করতে পারেন। তার মধ্যে সজনে পাতা, নিম পাতা, তুলসী পাতা, এগুলো কিন্তু খুবই ভালো একটি গাছ আর খুবই ঔষধি কিন্তু একটি গাছ। এইগুলো আপনারা পাখিদেরকে প্রোভাইড করতে পারেন। তাছাড়াও ধনে পাতা, কলমি শাক, এইগুলোও কিন্তু আপনারা পাখিদেরকে প্রোভাইড করতে পারেন। এগুলো ব্যবহার করলে পরে গরমের সময় আপনার পাখিদের শরীরের ক্যালোরি ও ভিটামিনের অভাবটা পূর্ণ হয়। আর বন্ধুরা, আপনারা খেয়াল রাখবেন আপনাদের পাখিদের কলোনি বা কেস যেটাই হোক আপনারা এমন এক জায়গায় সেট আপ করবেন যেখানে সকালের দিকে আপনাদের খাঁচা বা কেসেতে যেন রোদটা আসে। এতে আপনাদের পাখিদের শরীরে ভিটামিন ডি তৈরি হবে, কারণ আমরা জানি সূর্যের আলো ভিটামিন ডি আছে। এবং এটাও খেয়াল রাখতে হবে যেন বেলা হলে আপনাদের পাখিদের খাঁচা যেন অতিরিক্ত পরিমাণে রোদ্দুরটা না পড়ে। তার কারণ অতিরিক্ত পরিমাণে রোদ পড়লে আপনাদের পাখিদের কিন্তু হিটস্ট্রোক বা সানস্ট্রোক হতে পারে। আর যদিও বা আপনার কলোনি বা কেসেতে প্রচুর পরিমাণে রোদ পড়ে তখন আপনার কলোনি বা কেসটিকে ভালোভাবে ঢেকে রাখতে হবে। এমনভাবে ঢাকবেন যাতে পাখিদের গায়ে খুব পরিমাণে রোদটা না পড়ে আর যাতে একদমই না গরম লাগে। তাই ভালোভাবে আপনার পাখিদের খেয়াল রাখবেন। তা বলে আমি বলবো না যে আপনার পাখিদেরকে এসিতে নিয়ে যান বা কুলারের সামনে নিয়ে যান, এতে কিন্তু পাখিদের আরও বেশি ক্ষতি হয়। তাই ন্যাচারালভাবেই ওদেরকে রাখবেন, কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি আর বড় করলাম না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে ভিডিও নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনি এবং আপনার পাখিগুলো ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি স্কিপ না করে